আজকে আমি একটা স্পেশাল জিনিসে যাচ্ছি, ওয়াটারফলস। এই দেখো ওয়াটারফলটা কি সুন্দর লাগছে, সুন্দর লাগছে। এই দেখো অনেক রাস্তায় হাঁটতে হয়েছিল তো আমাকে, আমি পুরো হাঁপিয়ে যাচ্ছিলাম। আমি একবার বাবার কোলে নিচ্ছিলাম, আর মেসের কোলে উঠছিলাম, আর মনির করে উঠছিলাম। আমি সববার কোলে উঠছিলাম, আর মেসও হেল্প করেছিল। এইটা হচ্ছে ওয়াটারফলস, এতে দিয়া জল পড়ছে অনেক। আমি কত লোক, এত ভিড়, কত লোক গেছিল এখানে। আমাকে 1000 সিঁড়ি পার হয়ে যেতে হয়েছে। ও কন্টিনিউ বলছে আমি নামবো ওর জন্যই আরো নামবো। এই দেখো বাবা নেমেছে ওয়াটারফলসে, মেসো নেমেছে ওয়াটারফলসে, সবাই নেমেছে। আর সবার ফোন পড়ে যাচ্ছে ওয়াটারফলসে। আমি দেখছি, তবু আমিও একবার নামবো বলে কিন্তু নামতে পারলাম না। অনেক ওয়াটার ভরে যাচ্ছিল তো, তাই আমি এসো আমার বোতলটা নিয়ে ওয়াটারফলসে ওই জলটা নিয়ে খেতে দিচ্ছিল, আর আমি নিয়ে খেলছিলাম। ফ্রেন্ডস, এটা দেখতে থাকো, আর লাইক শেয়ার কি বলো তো, এরকম একদিনে একটাই আসতে হবে, বুঝলে? জলটা তুমি ছুঁয়েছ? ওরে বাবার পাথর, মানে জলটা একটু খালি পায়ে ছুঁতে হবে। হ্যাঁ, ওরা তো সব বাড়িতে যারা একটু করে না ওরা তো দাঁড়িয়েছিল, আমরা বাগান দিয়ে মিষ্টি দেখাও। আমাকে এই সিঁড়িতে খুব অনেক নামতে হয়েছে ওপর পর্যন্ত, নিচে আমি অনেক ভয় পাচ্ছিলাম, কিন্তু আমি এনজয় করেছি। আমার ভিডিওটা দেখতে থাকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে থাকো। এখানেই আজকে ব্লগটা শেষ করলাম। হ্যালো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব মাই চ্যানেল, লাইক শেয়ার কমেন্ট, বাই বাই, I love you. কত সিঁড়ি, টাটা টাটা। সবাই নামছে সিঁড়ির থেকে, এই দেখো, আর বাচ্চারাও উঠছে হাত দিয়ে দিয়ে। আমার তো হাত কেটে গেছে, আর যাব না আমি। ঠিক আছে, বাবা।